আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আকাশ নিউজ ইউটিউব চ্যানেল। তো প্রতিবারের মতো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম আমি আবারও। সো বন্ধুরা, জানিয়ে দেবো বর্তমান আবহাওয়ার পরিস্থিতি সহ আগামী দিনের আবহাওয়া। তো বর্তমান কিন্তু অনেক জায়গায় কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, বিশেষ করে দেশের দক্ষিণ ভাগে এই মুহূর্তে ভালো বৃষ্টি চলতেছে অনেক জায়গায়, এবং কিন্তু অনেক জায়গায় আকাশ পরিষ্কার মেঘাচ্ছন্নও রয়েছে এবং গরম কিন্তু বেশি। কিন্তু দেশের দক্ষিণ ভাগে অনেক জায়গায় কিন্তু এই মুহূর্তে বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। তো প্রথমে আমরা দেশের একদম দক্ষিণ ভাগে যদি চলে আসি, তাহলে আমরা দেখতে পাচ্ছি কক্সবাজারের অনেক জায়গায় কিছুটা বারিশসহ পাতলা বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। এরপরে কুতুবদিয়া চকরিয়া কয়েক জায়গায় কিন্তু কিছুটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তারপর চট্টগ্রামের পশ্চিম ভাগে সাগরে কিন্তু কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, এবং চট্টগ্রামের উপকূলীয় জায়গায় আগামীতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। সো বন্ধুরা, নোয়াখালীতে একটু পরে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপর বোলাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। বরগুনাও কিন্তু অনেক জায়গায় বৃষ্টি শুরু হয়ে গেছে, এবং আরও বাকি কিছু জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপর সুন্দরবনেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, ক্ষুদ্র ক্ষুদ্র করে অনেক জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। কলকাতার মধ্যে কিন্তু কয়েক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে গ্রাম অঞ্চলে। তারপর হালদিয়াতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপর হাবড়াও কিন্তু অনেক জায়গায় ক্ষুদ্র ক্ষুদ্রভাবে স্থায়ীভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। সো বন্ধুরা, ঢাকা তেমন বৃষ্টি নেই, তবে আগামীতে বৃষ্টির সম্ভাবনা থাকছে দুই এক জায়গায়। তারপর কুমিল্লার পূর্ব পাশে কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, এবং কুমিল্লার পশ্চিম পাশে কিন্তু অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সো বন্ধুরা, বিবাড়িয়াতে আগামী কিছুক্ষণ পর কিছুটা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তারপর কিশোরগঞ্জের দুই এক জায়গায় কয়েকটি গ্রামের মধ্যে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপর দেশের উত্তর ভাগে যদি চলে আসি, তাহলে দেশের উত্তর ভাগে তাহলে এই মুহূর্তে তেমন কোনো ধরনের বৃষ্টির সম্ভাবনা নেই, তবে আগামীতে কিন্তু অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। স্থানীয়ভাবে ক্ষুদ্রভাবে অনেক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, এবং অনেক জায়গায় কিন্তু প্রচণ্ড পরিমাণ গরম কিন্তু বৃদ্ধি পাবে। সো বন্ধুরা, আগামীতে কী অবস্থা আপনাদেরকে জানিয়ে দেবো। তাহলে আমরা 15 তারিখের আজকে 15 তারিখ বিকেলের দিকে আসলে দেশের অনেক জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের দেখাচ্ছে, বিশেষ করে দেশের উত্তর ভাগে। সো বন্ধুরা, দেশের উত্তর ভাগে অনেক জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে আমাদেরকে মডেল। তো আমরা 16 তারিখের দিকে যদি আবার চলে যাই, তাহলে দেখি কোন ধরনের আমাদের রিপোর্ট চেঞ্জ হয়েছে কিনা। আমরা আগামীকাল আপনাদেরকে রিপোর্ট দিয়ে এসেছি দেশের উত্তর ভাগে ভালো বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো আমরা 16 তারিখের দিকে যদি চলে আসি, তাহলে দেশের উত্তর ভাগ সহ দেশের মধ্যপ্রান্ত কিন্তু অনেক জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সো বন্ধুরা, আমরা 17 তারিখের দিকে যদি চলে আসি, 17 তারিখের মধ্যে কিন্তু দেশের অনেক জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে। 18 তারিখের দিকে যদি চলে আসি, তাহলে 18 তারিখের মধ্যে কিন্তু দেশের উত্তরভাগে কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, ইতিমধ্যে আমাদেরকে দেখাচ্ছে। সো বন্ধুরা, 19 তারিখের মধ্যে চলে আসলাম আমরা। তো 19 তারিখের মধ্যে যদি চলে আসি, তাহলে 19 তারিখের মধ্যে কিন্তু অনেক জায়গায় ক্ষুদ্রভাবে বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে। তার মডেল কিন্তু এর আগে কিন্তু ভয়াবহ বৃষ্টি দেখাইছিল দেশের উত্তরভাগে, এই মুহূর্তে কিন্তু দেখাচ্ছে না, মডেল কিন্তু চেঞ্জ করছে। তো দর্শক, আমরা মডেল একটু চেঞ্জ করে দেখব আগামী 10 দিন বা আগামী 5 দিনের মধ্যে কোথায় কেমন বৃষ্টির পরিমাণ দেখা যায়। তো ভিডিওটা আপনারা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন অবশ্যই। তো আমরা চলে আসলাম। তো চলে আসার পর কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেশের আমরা 5 দিনের মধ্যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি দেশের উত্তরভাগে সিলেট বিভাগ এবং ময়মনসিংহ, তারপর রংপুর বিভাগে অনেক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে। যদি 10 দিন দিয়ে দিই, তাহলে 10 দিনের মধ্যে দেশের দক্ষিণ ভাগ সহ দেশের প্রায় জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদেরকে দেখাচ্ছে। সো আমরা 5 দিন দেখব। 5 দিনের রিপোর্টের মধ্যে আমরা পাচ্ছি দেশের উত্তরভাগে সিলেট, তারপর রংপুর, তারপর ময়মনসিংহ, দেশের উত্তরভাগের অনেক জায়গায় কিন্তু ভালো বৃষ্টি লক্ষ্য করা আছে। সো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের পাশে থাকবেন।